হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের নিজের নামের উপরে রিংটোন আপনার মোবাইলে সেট করবেন। যখনই আপনার মোবাইলে কোনো কল আসবে, আপনার নিজের নামের উপরে রিংটোনটা বাজবে। এতে আপনার আশেপাশের মানুষ দেখলে তারা হা করে দেখবে আর চিন্তা করবে এই কাজটা জানি সে কীভাবে করলো। দেখুন, আমি এখন জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমার মোবাইলে আমার আরেকটা ফোন থেকে আমার মোবাইলে কল দিয়ে দেখাচ্ছি জিনিসটা কীভাবে কাজ করে। দেখুন, এখন একটা কল আসবে আমার আরেকটা মোবাইল থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার নামের উপরে কিভাবে সেট হয়। আমার নাম মিস্টার আব্দুল হান্নান, প্লিজ পিক আপ দ্য ফোন। মিস্টার আব্দুল হান্নান, প্লিজ পিক আপ দ্য ফোন। মিস্টার আব্দুল হান্নান, প্লিজ পিক আপ দ্য ফোন। দেখছেন বন্ধুরা আপনারা কি সুন্দর আমার নিজের নামের উপরে, আমার নাম আব্দুল হান্নান, আমার নাম দিয়ে কি সুন্দর বলতেছে মিস্টার আব্দুল হান্নান প্লিজ পিক আপ দ্য ফোন, মানে মিস্টার আব্দুল হান্নান প্লিজ ফোন ধরুন আমাকে বলতেছে। তো এই রিংটোনটা আপনি যদি আপনার মোবাইলে আপনার নামের উপরে, আপনার নাম যদি হান্নান না হয়, আপনার নাম যদি মানিক হয়, আপনার নাম যদি সুমন হয়, আপনার নাম যদি আজিজ হয়, যেটাই হোক কোনো সমস্যা না, আপনার যেই নাম আপনি সেই নাম দিয়ে আপনার নিজের নামের উপরে আপনার রিংটোন সেট করতে পারবেন, বানাতে পারবেন। আজকে আপনারা কীভাবে ওই জিনিসটা করবেন আমি আপনাদেরকে ওই টিপসটাই দিব। আপনার নিজের নামের উপরে রিংটোন কীভাবে আপনি তৈরি করবেন, কীভাবে আপনি কোথায় পাবেন, কীভাবে আপনি সেট করবেন। তো বন্ধুরা, আসুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা কথাই না বললেই না, আপনারা যদি এখনও নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমরা প্রতিদিন এরকম নতুন নতুন টিপস নিয়ে আপনাদের জন্য আপলোড করি আমার চ্যানেলে, সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো আমরা এই রিংটোনসটা পাওয়ার জন্য আপনি আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আপনার মোবাইলে নেট অন রাখবেন, নেট অন রেখে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি গুগল ক্রমে চলে যান। তো আমি এখন গুগল ক্রমে যাব। যাওয়ার পরে আপনি গুগল ক্রমে এখানে আপনি লিখবেন, লিখে সার্চ করবেন FDMR, লিখে আপনি ওকে দিবেন। খেয়াল রাখবেন FDMR লিখে ওকে দেবেন। এখানে দেখেন সর্বপ্রথম উপরে যে একটা ওয়েবসাইট চলে আসবে, আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ওই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন একটা সার্চ ঘর আছে, যে দেখুন এখানে সার্চ ঘরের উপরে আপনি এখানে ধরুন আপনার যেই নাম আপনি সেই নাম লিখে এখানে সার্চ করবেন, মনে রাখবেন। এখন আমার নাম হচ্ছে হান্নান, তো আমি এখানে হান্নান লিখে সার্চ করতেছি। দেখুন আপনারা হান্নান লিখলাম, লেখার পর আপনার নাম যদি অন্যটা হয়, আপনার যেই নাম আপনি সেই নাম লিখবেন। এখানে লিখে এখানে এই যে সার্চ করে আপনি ওকে লিখেন, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে দেখুন অনেকগুলা রিংটোন এখানে চলে আসবে, এগুলো অলরেডি আগে থেকে বানানো আছে। এই যে দেখুন এখানে নিচে আছে মিস্টার আব্দুল হান্নান প্লিজ পিক আপ দ্য ফোন। তারপর এখানে দেখুন নিচে আরেকটা আছে, তারপর এখানে নিচে আরও আছে, দেখেন অনেক আছে। আপনার যেটা চয়েস, যেটা আপনার কাছে ভালো লাগে, আপনি যে কোনো একটা দেখে আপনারা ওটা থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন আমি এখন এখানে এটাতে ক্লিক করে নিলাম। নেওয়ার পরে আপনি দেখুন এটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পরে আপনি একটু আস্তে আস্তে নিচে যাবেন, ঠিক আছে? দেখুন আমি এখন নিচের দিকে যাচ্ছি, নিচে যাওয়ার পরে এই যে দেখুন এখানে ডাউনলোড লেখা আসছে। ডাউনলোড নিচে না, এই যে উপরে যে ডাউনলোডটা আছে, উপরে ডাউনলোডটার উপর আপনি ক্লিক করে দিবেন। মিস্টার আব্দুল হান্নান, দেখুন ডাউনলোডে যখন ক্লিক করছি তখন অটোমেটিকটা কিন্তু রিংটোনটা এখানে চালু হয়ে গেছে। আপনি দেখুন আমি আবার শোনাচ্ছি রিংটোনটা আপনাদেরকে। মিস্টার আব্দুল হান্নান, প্লিজ পিক আপ দ্য ফোন। মিস্টার আব্দুল হান্নান, দেখছেন বন্ধুরা? তো আপনারা এই রিংটোনটা ডাউনলোড করার জন্য এই যে দেখুন সাথে যে তিনটা ডট আছে, তিনটা ডটের উপরে ক্লিক করে দিবেন। করার পরে যে দেখুন ডাউনলোড লেখা আসছে, আপনার ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হলে এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনার গ্যালারি থেকে আপনি এই রিংটোনটা আপনার মোবাইলে সেট করে নিতে পারবেন। এতে কেউ যখন আপনার মোবাইলে ফোন দিবে তখন আপনাকে এইভাবে ডাকবে, আপনার নাম ধরে, মিস্টার আব্দুল হান্নান প্লিজ পিক আপ দ্য ফোন, মানে মিস্টার আব্দুল হান্নান, বা আপনার নাম যদি হয় অন্য কিছু, আপনার নাম যেটাই হোক সেই নাম ধরে আপনাকে ডেকে বলবে ফোনটা ধরুন। এতে কিন্তু আপনি দেখবেন আপনার সাথে থাকার মানুষগুলো কিন্তু আশ্চর্য হয়ে যাবে যে এইভাবে তার নাম দিয়ে কীভাবে রিংটোনটা বানালো, কীভাবে সেট করলো। হচ্ছে না খুব মজাদার একটা টিপস বন্ধুরা? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নতুন হলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন এবং নিচে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাতে পারেন আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো।